বাজরিগার পাখির বাচ্চা ফুটলে কি করা উচিত? সর্বপ্রথম যদি আপনার পাখি বাচ্চা ফুটিয়ে থাকে তবে খুশি হন এবং শুকরিয়া আদায় করুন, কারণ শতকরা ৮০ জন মানুষ তাদের পাখির থেকে বাচ্চা উৎপাদন করতে পারে না। বাজরিগার পাখি পালন এবং এদের যত্ন এক একজন পাখি পালকের কাছে এক এক রকম হতে পারে, কেননা কিছু বিষয় আমরা পড়াশোনার মাধ্যমে জেনে থাকি আর কিছু বিষয়ের অভিজ্ঞতা আমরা কাজ থেকে শিখি। তাই এই ভিডিওতে আমি আপনাদের বাজরিগার পাখির বাচ্চা নিয়ে যে পদ্ধতিগুলো বলবো এগুলোই যে একমাত্র মানদণ্ড তা নয়। তবে এখানে আমি আমার পাখি পালনের গত ৬ বছরের অভিজ্ঞতা এবং অভিজ্ঞ পাখি পালকদের এক্সপিরিয়েন্সগুলোই এবং তারা যে পদ্ধতি অবলম্বন করে বাচ্চাগুলোর যত্ন নিয়ে থাকে সেগুলো আপনাদের সামনে সহজভাবে তুলে ধরার চেষ্টা করছি। সো আসুন শুরু করি। প্রথমে আছে খাবার দাবার। বাচ্চা হলে অবশ্যই পরিষ্কার ও ধুলাবালি মুক্ত সিড মিক্স খাওয়াতে হবে। সিড মিক্সে অনেকেই আছে শুধু চীনা আর কাউন মিক্স করে খাইয়ে দেয়, কিন্তু এমনটা করা যাবে না, কারণ এই দুইটা পাখিকে বাঁচিয়ে রাখবে ঠিকই, কিন্তু তাদের ডিম উৎপাদনের ধারা বজায় রাখতে, বাচ্চা উৎপাদনের ধারা বজায় রাখতে এবং বাচ্চা পাখিগুলোর দৈহিক বৃদ্ধিতে শুধু এই দুইটা খাবার প্রযোজ্য নয়। এমনকি আপনার বাজরিগারগুলোকে সুস্থ সবল রাখতেও এই শুধুমাত্র দুইটা খাবার প্রযোজ্য নয়। তাই সিড মিক্স তৈরির সময় চীনা কাউনের পাশাপাশি অন্যান্য খাদ্য উপকরণগুলোও রাখতে হবে। চেষ্টা করবেন সিড মিক্সে ক্যানারি 20-30% পর্যন্ত রাখার। সাধারণভাবে সিড মিক্স তৈরির সময় আমরা বলি 30-40%-এর মতো কাউন ব্যবহার করতে, কিন্তু যখন আপনার পাখি বাচ্চা দিবে তখন এই 30-40% কাউনের জায়গায় কাউনটা অর্ধেক কমিয়ে দিয়ে 20%-এর মতো ক্যানারি রাখবেন। তাছাড়া স্বাভাবিক সিড মিক্সে কিন্তু 10-20%-এর মতো ক্যানারি রাখতে বলা হয়। অনেকে রাখে অনেকে রাখে না, এর বদলে কাউন দিয়েই চালিয়ে দেয়। কাউন দিয়ে নর্মাল টাইমে চালিয়ে দেয়, সমস্যা নেই, কিন্তু যদি আপনার পাখির বাচ্চা থাকে তখন এই কাউনের জায়গায় অর্ধেক করে দেবেন আর এই ক্যানারিটা অ্যাড করে দেবেন 20%। মানে পাখির ছোট বাচ্চা হলে কাউনের পরিমাণ একটু কমিয়ে ক্যানারির পরিমাণ ডাবল করে দেবেন, মানে 20% দিবেন এবং আপনার সিড মিক্সটা তৈরি করে নেবেন। সাথেই অন্যান্য খাবার, সফট ফুড, এগ ফুড, শাকসবজি, ফলমূল সব কিছু সচরাচর স্বাভাবিকভাবেই দিয়ে যেতে হবে। আচ্ছা, যদি একটু আপনার কাছে জটিল মনে হয় তবে আমি আরও সহজে বলার চেষ্টা করি। যেদিন আপনার পাখিগুলোর ডিম প্রথমবারের মতো ফুটবে সেদিন তাদের আপনি সিড মিক্স ছাড়া বাইরের খাবারগুলো দিতে যাবেন না। মানে বাইরের এক্সট্রা খাবার যেমন ওই যে শাকসবজি, এগ ফুড, সফট ফুড এগুলো প্রথম দিন দেওয়ার প্রয়োজন নেই। প্রথম দিন একটু অপেক্ষা করেন, তারপর দিন থেকে এগুলো দিন। বাচ্চা ফোটার একদিন পর থেকে নরম খাবার বা শাকসবজি বা মুরগির ডিম এগুলো পাখিকে খাওয়াবেন। তার মানে যেদিন ডিম ফুটবে সেদিন স্বাভাবিক যে সিড মিক্স দেওয়া থাকবে সেটাই খাবে। তারপর দিন থেকে আপনাকে পাখিকে শাকসবজি ও সফট ফুড খেতে দিতে হবে। আপনি জিজ্ঞেস করতে পারেন এমনটা দেওয়ার কারণ কি? এর কারণ হলো, যদি আপনি প্রথম দিন থেকেই অতিরিক্ত পরিমাণ নরম খাবার পাখিকে খাওয়াতে থাকেন তবে এটা কোনো ক্ষতি করবে না বা পাখির বাচ্চাকে মেরে ফেলবে এমনটা নয়, কিন্তু সমস্যা হলো এই যে বাচ্চাগুলোর মল এগুলো কিন্তু অনেক জমে, আর এগুলো যদি নরম হয়ে যায় তখন বাচ্চা বাঁচানো কঠিন হয়ে যায়। তখন যদি আপনি অতিরিক্ত শাকসবজি শুরুতেই প্রথম দিনই দেন সেক্ষেত্রে কিন্তু মলগুলো অতিরিক্ত নরম হয়ে যাবে এবং বাচ্চার জন্য সমস্যা দেখা দেবে। এই সমস্ত পাতলা মলগুলো শুকিয়ে পাখির গায়ে লাগে, ডিমের গায়ে লাগে, শক্ত হয়ে জমাট বেঁধে যায়, যার ফলে অনেক সময় ডিম ফুটে না বা ডিমের ভেতরে বাচ্চা থাকার পরও বাচ্চাটা বের হয়ে আসতে পারে না। যদি দেখেন আপনার পাখির বাচ্চাগুলোর কোনো জায়গায় বা শরীরের চোখে, মুখে বা ঠোঁটে কোথাও যদি এই মল লেগে থাকে বা অতিরিক্ত শক্তভাবে মল লেগে থাকে তবে সেটাকে বের করে হালকা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দিন, তা না হলে কিন্তু বাচ্চা বাঁচানো কঠিন হয়ে যাবে। এরপর আসে সাবসিডিয়ারি খাবার বা এক্সট্রা খাবার। বাচ্চা থাকা অবস্থায় ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক এই দুইটা উপকরণ খাঁচায় নিয়মিতভাবে রাখতে হবে, কারণ পাখি তার বাচ্চাদের এই উপকরণগুলো নিয়মিতভাবে খাইয়ে থাকে। পাখিকে বিশুদ্ধ খাবার, পানি এগুলো দিতে হবে এবং এই পানি মনে করে প্রতিদিন পরিবর্তন করতে হবে একবার। প্রাথমিক পর্যায়ে পাখির বাচ্চাদের হজম শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব একটা ভালো থাকে না, ফলে দূষিত পানি পান করায় বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি হয়তো বলবেন বাচ্চাগুলো তো দূষিত পানি খাচ্ছে না বা বাচ্চাগুলো তো নেমে পানি খাচ্ছে না। ব্যাপারটা হলো বাচ্চাগুলো কি খাচ্ছে, মা বাবা পাখি যা খাচ্ছে সেটাই ওদেরকে রিপিট করে মা ও বাবা পাখি খাওয়াচ্ছে। এক্ষেত্রে আপনার কোনো অপশন নেই এই পানি পরিষ্কার না রাখার, কারণ ওই পানিটা পার্শিয়ালি কিন্তু বাচ্চাগুলো খায় আর ওদের বিভিন্ন বদহজম বা বিভিন্ন সমস্যা হয়ে দূষিত পানির কারণে প্রবলেম দেখা দিতে পারে। এরপর আসুন হাঁড়ি পরিষ্কার প্রসঙ্গে। আমি সচরাচর কোনো বিশেষ প্রয়োজন ছাড়া সবগুলো ডিম ফুটে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত হাঁড়ি পরিষ্কার করি না।
সবগুলো বাচ্চা ফুটে কিছুটা বড় হলে তারপর হাঁড়ি পরিষ্কারের ব্যবস্থা করি। কিন্তু সমস্যা হচ্ছে বাজরিগারের বাচ্চাগুলো ছোট অবস্থায় এত বেশি পরিমাণে পায়খানা করে যে তাদের হাঁড়িটা যদি পরিষ্কার করে না দেওয়া হয় তবে পুরো হাঁড়িটা পায়খানা দ্বারা পূর্ণ হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন আমার পাখির হাঁড়িটা কিন্তু অর্ধেক বোঝাই হয়ে গেছে শুধু পায়খানা দিয়ে। তবে ভাগ্য ভালো আমি খুব বেশি নরম খাবার ওদের খাওয়াইনি, তাই এটা শক্ত আছে। এক্ষেত্রে আমি বাইরে থেকেই 2-3 বার করে এটা পরিষ্কার করে দিয়েছি। দেখুন বাইরে থেকে একটা চামচের মাধ্যমে আমি কিভাবে হাঁড়িটা পরিষ্কার করি। এক্ষেত্রে যে সাইডে বাচ্চাগুলো রয়েছে আমি সেখানে ওদের ডিস্টার্ব করছি না, কিন্তু সাইড থেকে বাকি মলগুলো বাইরে চামিচটার মাধ্যমে ফেলে দেওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে যতটুকু পরিষ্কার করে দেয়া যায় ততটুকুই দিবেন, কিন্তু পরিষ্কার করে দেওয়াটা কিন্তু দরকার, কারণ এত পায়খানা জমে যায় যে এটা আপনি চিন্তা করতে পারবেন না, এত পরিমাণ জমে। এই ছোটো বাচ্চাগুলো এত পরিমাণে মলত্যাগ করতে পারে, এটা কল্পনার অতীত। তো যাই হোক, আমি সবগুলো মল কিন্তু বাইরে ফেলে দিলাম এবং আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা, অনেক বেশি পরিমাণে আমি যে এটা নিচে রেখেছি, ট্রেটা রেখেছি, এটার মধ্যে কিন্তু অনেক মল জমে আছে। সো সব পরিষ্কার করিনি আমি, যেটুকু সম্ভব সাইড দিয়ে ওইটুকু করেছি। বাচ্চাগুলোকে আমি ডিস্টার্ব করতে চাচ্ছি না। আপনাকে এভাবে করতে হবে যদি দেখেন অতিরিক্ত মল জমে গেছে। তাছাড়া যখন বাচ্চাগুলো একটু বড় হবে তখন আমি পুরো হাঁড়িটা বের করে পরিষ্কার করে দেব। হাঁড়ি পরিষ্কারের নিয়মটাও সহজ। এক্ষেত্রে প্রথমে হাঁড়ি থেকে সমস্ত মলগুলো বের করে দিতে হবে। প্রয়োজনে ধাতব কোনো জিনিসের সাহায্যে হাঁড়ির মধ্যে লেগে থাকা মলগুলো পরিষ্কার করবেন। তারপর এটাকে পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকাবেন অথবা চুলার পাড়ে দিতে পারেন। যখন হাঁড়িটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এর মধ্যে কয়েক টুকরো কাগজ দিয়ে এর মধ্যে আগুন ধরিয়ে দেবেন। এতে আপনার হাঁড়িটা পুরোপুরি জীবাণুমুক্ত হয়ে যাবে এবং পরবার ব্যবহারের উপযোগী হয়ে যাবে। শুধু হাঁড়ি পরিষ্কারই যে যথেষ্ট তাও নয়, মনে করে আপনার পাখির খাঁচার ট্রেটাও পরিষ্কার করতে হবে। বাজরিগার পাখি ব্রিডিংয়ে থাকাকালীন অনেক বেশি পরিমাণে খাবার খায় এবং তার বাচ্চাদেরকেও খাওয়ায়। এতে করে খাবারের বিভিন্ন উচ্ছিষ্ট পুরো ট্রে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। নিয়মিত পরিষ্কার না করলে সেখানে পিঁপড়া, তেলাপোকা আর ইঁদুরের আনাগোনা বেড়ে যায়। এতে একে তো পাখি ভয় পায়, দ্বিতীয়ত পিঁপড়া বা তেলাপোকা পাখির বাচ্চাদের কামড় দিতে পারে। তাই অবশ্যই 2-4 দিন পর পর খুব ভালোভাবে ট্রে পরিষ্কার করবেন। মা ও বাবা পাখি ঠিকভাবে বাচ্চাদের খাওয়াচ্ছে কিনা এই জিনিসটা প্রতিবার 2-3 বার করে চেক করবেন। স্বাভাবিকভাবে আমরা পাখিকে 2-1 দিন পর পর খাবার দিয়ে রাখি, আর খাবারটা শেষ হয়ে গেলে তখন সেটা পরিবর্তন করে দেই। কিন্তু আমার পাখিগুলো যেদিন থেকে বাচ্চা দিয়েছে সেদিন থেকে আমি দিনে 2 বার করে ওদের খাবারগুলো ঝেড়ে দিচ্ছি এবং নতুন খাবার একটু একটু করে অ্যাড করে দিচ্ছি। কারণ এ সময় আমার যে পাখিগুলোকে আমি দেখছি এগুলো কিন্তু আসলে সারাটা দিন বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য ব্যস্ত থাকে। ওদের উপর অনেক বেশি স্ট্রেস যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার তাদের এখন খুবই প্রয়োজন। যেহেতু এতগুলো বাচ্চা খাচ্ছে, 6টা বাচ্চাকে খাওয়ানো কিন্তু যেন তেন কথা না। আর আমি কিন্তু হাতে ধরে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি না, মা বাবা পাখি নিজেরাই খাওয়াচ্ছে। তাই যেহেতু ওরা নিজেরাই এত পরিশ্রম করে খাওয়াচ্ছে, সেক্ষেত্রে ওদেরকে একটু বেশি খাবার দিলে বা দিনে 2 বার করে খাবারটা ঝেড়ে নতুন একটু একটু করে খাবার অ্যাড করে দিলে এটা ওদের জন্য সুবিধা হয়। আর সাথে খেয়াল রাখবেন আপনার যে পাখির বাচ্চাগুলো আছে সেগুলোর খাদ্যনালী বা খাদ্যথলি ভরা আছে কিনা। আমার পাখির বাচ্চাগুলো কিন্তু মোটামুটি স্বাস্থ্যবান হচ্ছে এবং প্রত্যেকটার পেটে যথেষ্ট খাবার আছে। আমি প্রতিদিনই খেয়াল করছি বারবার করে। সো আমার এখানে রিস্ক নিতে হচ্ছে না। কিন্তু কিছু পাখির অভ্যাস থেকে বাচ্চাদের ঠিকভাবে খাওয়ায় না, এরকম হলে বাচ্চাগুলোকে কিন্তু তাৎক্ষণিক বের করে আপনার মাঝে মাঝে হ্যান্ড ফিডিং করাতে হবে। তাই এই বিষয়টাও খেয়াল রাখবেন যাতে সবগুলো বাচ্চা খাবার খায়। অনেকেই আবার বাজরিগারের বাচ্চাকে লেগ রিং বা ব্যান্ড পরাতে চান। বাচ্চার বয়স 8 থেকে 10 দিন হওয়ার মধ্যেই রিংটা পরিয়ে দিতে হবে। তাছাড়া পাখি কিন্তু মাঝে মাঝে বাচ্চাদের রাতের বেলাও খাওয়ায়। এক্ষেত্রে প্রতিদিন রাতে 1-2 ঘন্টা করে লাইট জ্বালিয়ে রাখতে পারেন, তারপর বন্ধ করে দেবেন। আমার পাখিটা একসাথে 6টা বাচ্চা দিয়েছে। যদি আপনার পাখিটাও এরকম অতিরিক্ত হারে বাচ্চা উৎপাদন করে তবে খেয়াল রাখবেন যেন সবগুলো বাচ্চা ঠিকভাবে খাবার পায়। মা ও বাবা পাখি যদি এ সময় বাচ্চাদের ঠিকভাবে খাওয়াতে না পারে তবে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় মা পাখিটা সমানভাবে সবগুলো বাচ্চাকে খাওয়াতে পারছে না। তাই কখনো কখনো আপনাকেই নিজের থেকে বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাতে হবে। কিভাবে পাখির বাচ্চার হ্যান্ড ফিডিং করাতে হয়
সেটা নিয়ে আমার পুরনো ভিডিও আছে, সেগুলো দেখার অনুরোধ রইল। আর একটা বিষয়, বাজরিগারের বাচ্চাগুলোর বয়সের ব্যবধান অতিরিক্ত হলে অনেক সময় বড় বাচ্চাগুলোর পায়ের নিচে পড়ে নতুন ছোট বাচ্চাগুলো আহত হতে পারে। যদি ছোট বাচ্চাগুলো বড়গুলোর সাথে প্রতিযোগিতায় টিকতে না পারে এবং ঠিকভাবে খাবার না পায়, তখন ছোটগুলো মারা যেতে দেখা যায়। এই সমস্ত সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য বেশিরভাগ পাখি পালকরা বড় পাখির বাচ্চাগুলোর বয়স যখন 20 থেকে 25 দিন হয়, তখন তাদের সরিয়ে আলাদা একটা মাটির মলসা অথবা পাত্রে দিয়ে রাখে। যদি দেখেন মা বাবা পাখি ওদেরকে ঠিকভাবে খাওয়াচ্ছে, তবে এটা অনেক ভালো। কিন্তু যদি দেখেন খাওয়াচ্ছে না বা বড়গুলো বেশি খাবার পাচ্ছে, তখন বড়গুলোকে নামিয়ে হ্যান্ড ফিডিংও করাতে পারেন। অনেকেই আপনারা দেখবেন যে কিছু কিছু মানুষ আছে যারা পাখির হাড়ির ভেতরে পাখির খাবারের খোসা বা কাঠের গুঁড়া ব্যবহার করে। আসলে এক একটা বাজরিগার পাখি এক এক রকমের আচরণ দেখায়। কিছু পাখি আছে যারা হাড়ির ভেতর কোনো খোসা টোসা দিলে স্বাচ্ছন্দ্য বোধ করে, আবার কিছু পাখি আছে ভেতরে কোনো কিছু দিলে সেটা সাথে সাথে বাইরে ফেলে দেয়। আপনি যদি কাঠের গুঁড়ি বা খাবারের খোসা দেন, তবে ওরা আগে ওইগুলো বাইরে ফেলে দিবে নাকি ভেতরে রাখবে, এটা একটু দেখুন। অনেক পাখি আছে সহ্য করতে পারে না, তাই আপনি আপনার পাখিগুলোকে ডিম দেওয়া শুরু করার আগে টেস্ট করে দেখতে পারেন অল্প কিছু সিড মিক্সের খোসা, মানে যেটা আমরা ঝেড়ে ফেলে দেই, বা কাঠের গুঁড়ি হাড়ির ভেতরে দিয়ে। তবে ব্যক্তিগতভাবে আমি কখনো হাড়ির ভেতর কোনো কিছুই দিই না, এটা অনেকেই দিয়ে থাকে। সাধারণত বাচ্চা থাকা অবস্থায় কোনো রকমের ওষুধ খাওয়ানোও ঠিক নয়, কিন্তু শুধুমাত্র মাল্টিভিটামিনটা অনেকেই খাইয়ে থাকে। যদিও আমি ব্যক্তিগতভাবে মাল্টিভিটামিনও খাওয়াই না। আমি আমার পাখিকে মাল্টিভিটামিনের অল্টারনেটিভ হিসাবে সজনে পাতা খাওয়াই, কারণ ভিটামিন দিলে অনেক সময় পাখির মল একেবারে নরম হয়ে পাতলা হয়ে যায়। কিন্তু আপনি যদি খাওয়াতে চান, তবে পাখির বাচ্চাগুলোর বয়স অন্তত 15 থেকে 20 দিন হওয়ার পর তাদের খাবারে একটু একটু করে মাল্টিভিটামিন দিতে পারেন। মোটামুটি 35 থেকে 40 দিন বয়সে বাজরিগার নিজের থেকে খাওয়া শিখে যায়, এবং আপনারা এ সময় ওই বাচ্চাগুলোকে আলাদা করতে পারেন। আলাদা করা বাচ্চাগুলোকে বড় পাখির সাথে দিবেন না, কারণ বড় বাজরিগারের সাথে যদি আপনি তখন এদের দেন, তখন ওদের কাছে মার খাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য শুধু ছোট বাচ্চাগুলোকে আপনি, মানে যে বাচ্চাগুলো কেবলমাত্র খাবার শিখেছে এবং উঠতে শিখেছে, ওই বাচ্চাগুলোকে আলাদা একটা কেজে দিবেন। ওদেরকে আপনি অন্য বড় কোনো পাখির সাথে রাখবেন না, এমনকি মা বাবার সাথেও রাখবেন না একটা সার্টেন পিরিয়ড পর, মানে 40 দিন পর। এছাড়া বাজরিগার পাখি এবং অন্যান্য পাখি পালন বিষয়ক এরকমই প্রয়োজনীয় সমস্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। সেই ভিডিওগুলো রেগুলার ভবিষ্যতেও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয়, একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।